जोहार गे सानाम को सकल के नमस्कार। आज 26 अगस्त आमी शिबानी हेमब्रम आमार कथा मतो चले एसेछि नृत्येर ताले नृत्याभास फेसबुक लाइव चैनेले। आमार साथे रयेछेन रेणुका सरेन। नमस्कार। उनी आबृत्ति करे शोनाबेन। दिदी खूबই ভালো आबृत्ति करेन। साथे रयेछेन आमार बाबा ललित मोहन हेमब्रम। उनी आमादेर सुरे ताल देबेन। और आज आमी आपनादेर सामने किछु गान करे शोनाबो। और प्रथमत आमी धन्यवाद जानाई এই নৃত্যের তালে নৃত্যাভাস লাইভ চ্যানেলের ফেসবুক লাইভ চ্যানেলের যে পরিচালনায় রয়েছেন রাজা মুন্সিদা এবং সঞ্চয়িতা দিকে আমাকে এই প্রোগ্রামটা করার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। প্রথমে আমার একটু ইন্ট্রোডাকশনটা হয়ে যাক। আমি জঙ্গলমহল ঝাড়গ্রামের মেয়ে। আমি সান্থালি পরিবার থেকে বিলং করি। তো ছোটবেলা থেকেই সান্থালি কালচারকেই প্রেজেন্ট করে এসেছি। তবে বাকি সব কালচারকেই আমি সমানভাবে সম্মান করি, সব কালচারটাকেই তুলে ধরার চেষ্টা করছি আমি। তাই আজ সব রকমের গান নিয়ে মানে আমার মাতৃভাষা নিয়ে কিছু গান, বাংলা কিছু গান এবং হিন্দি কিছু গান নিয়ে আপনাদের সামনে আজ উপস্থিত হয়েছি। আশা করি আপনাদের কিছু মুহূর্তের জন্য হলেও বিনোদন দিতে পারবো, ভালো লাগবে আপনারা সাথে থাকলে। প্রথমে আমার মাতৃভাষা দিয়ে একটা গান শুরু করি। এই গানটা হচ্ছে এই গান দং গান বলে। দং বিয়ের সময় এই গানটা করা হয়। দং গান, দং বিয়ের সময় আমরা করে থাকি। গানটির অর্থ হলো বৃষ্টির মৌসুমে এক দম্পতির কাহিনী। মানে স্বামী বলছে যে বাইরে মেঘ করেছে, এই বৃষ্টি এলো বলে, ও বউ গো চলো ছিপ ধরো, মাছ ধরতে যাই। কিছু মাছ ঝোল করব আর কিছু মাছ শুকোতে দেব, শুকনো মাছ যেটা খাওয়া হয়। পরের বছর পুজোতে শুকনো মাছ বেশ করে রান্না করে খাবো। এই নিয়েই গানটা। তো এটা দং গান, আমার এক দাদার থেকে শোনা। তো ওটাই আজ আমি করে শোনাচ্ছি আমাদের মাতৃভাষায়।
দিশাহারা। কারা যেন ভালোবেসে আলো জেনেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জেনেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমার প্রশ্ন করে নীল ধ্রুবতারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। আমি পথ খুঁজি না কো, পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বুঝে, না বুঝে তা বোঝে। আমি পথ খুঁজি না কো, পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বোঝে, বুঝে না তা বোঝে। আমার চতুর্পাশে সব কিছু যায় আসে, আমি শুধু তুষারিত গতিহীন ধারা, গতিহীন ধারা। আমার প্রশ্ন করে নীল ধ্রুবতারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমার প্রশ্ন করে নীল ধ্রুবতারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। বাহ, অসাধারণ গান। ধন্যবাদ। এখন তাহলে শুনে নিই রেণুকাদির গলায় আবৃত্তি। নমস্কার, আমি রেণুকা সরেন। আমি সাধারণত সাঁওতালিতেই আবৃত্তি করি, তবে মাঝে মাঝে বাংলা আবৃত্তিও করতে খুব ভালোবাসি। প্রথমে আমি আবৃত্তি করব কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বৃষ্টি পড়ে টাপুর টুকুর। দিনের আলো নিভে এলো সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাসর ঘণ্টা বাজলো ঠং ঠং। ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা মনে পড়ে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরুকে। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেখাজোকা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি,
বাইরেতে মেঘ ডেকে ওঠে, সৃষ্টি উঠে কাঁপে। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বার। মনে পড়ে সুয়োরানী দুয়োরানীর কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর কথা। মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো, চারিদিকে দেওয়াল জুড়ে ছায়া কালো কালো। বাইরে কেবল জলের শব্দ, ঝুপ ঝুপ ঝুপ। দস্যি ছেলে গল্প শুনে একেবারে চুপ। তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদীর এলো পার। কবে বৃষ্টি পড়েছিল, বা নিল সে কোথা? শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা? সেদিনও কি এমনই তর মেঘের ঘটাখানা, থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা? তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে। কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বান। এই বৃষ্টির মরশুমে এরকম কবিতা শুনতে কার না ভালো লাগে। তো যেহেতু বাইরে বৃষ্টি চলছে ঝমঝমিয়ে, মাথায় বৃষ্টির গানই আসছে, তো আর একটা বৃষ্টির গান হয়ে যাক। লোপামুদ্রাদির গাওয়া খুবই পরিচিত গান, ছাতা ধরো হে দেবরা। ছাতা ধরো হে দেওরা, এসন সুন্দর খোপায় আমার ভিগে গেলাই না। ছাতা ধরো দেওরা, এসন সুন্দর খোপায় আমার ভিগে গেলাই না। ছাতা ধরো দেওরা, এসন সুন্দর খোপায় আমার ভিগে গেলাই না। রিমি ঝিমি পানিয়া বরস গেলাই না, রিমি ঝিমি পানিয়া বরস গেলাই না। এসন সুন্দর আমার ভিগে গেলাই না। ছাতা ধরো দেওরা, এসন সুন্দর খোপায় আমার ভিগে গেলাই না। মাছা মধ্যে দেখলি মাগুর মাছালা, মাছা মধ্যে দেখলি মাগুর মাছালা। এরম বিনা পানিতে মাছা দৌড় খেলে না। ছাতা ধরো হে দেওরা, এসন সুন্দর শাড়ি আমার ভিগে গেলাই না। ছাতা ধরো দেওরা, এসন সুন্দর খোপায় আমার ভিগে গেলাই না। গাছা মধ্যে দেখলি পিপরি গাছালা, গাছা মধ্যে দেখলি পিপরি গাছালা। এরম বিনা বাতাসে পিপর পতলাড়লা। ছাতা ধরো হে দেওরা, এসন সুন্দর খোপায় আমার ভিগে গেলাই না। ঘোড়া মধ্যে দেখলি টাঙ্গিল ঘোড়ালা, ঘোড়া মধ্যে দেখলি টাঙ্গিল ঘোড়ালা। এরম বিনা চাবুকে ঘোড়া দৌড় মারলা। ছাতা ধরো হে দেওরা, এসন সুন্দর শাড়ি আমার ভিগে
আশা করছি যতটুকু করতে পারি বা যতটুকু আনন্দ দিতে পারি আপনাদের, তাতেই খুশি আমরা। জানি না, বুঝতে পারছি না কতটা ঠিক হচ্ছে কি না, সাউন্ডের একটু প্রবলেম হচ্ছে, এমনিও বাইরে বৃষ্টি পড়ছে তো নেটওয়ার্কেরও প্রবলেম চলছে। মা হলো এমন এক শব্দ যা নিয়ে কখনো বলে শেষ করা যায় না, এমনকি তা নিয়ে লিখতে বসলেও লিখেও শেষ করা যায় না। জন্ম থেকে মৃত্যু, মা নিত্য জীবনে প্রতিদিন সকাল থেকে সন্ধে রাত্রি অবধি মা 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 ডাকটা আমাদের কানে থাকে। মা শব্দটির সাথে আমরা অতিভাবে জড়িত। আমরা কোনোদিনই মা ডাকটা থেকে দূরে যেতে পারবো না। তো মা নিয়েই অনেক গান রয়েছে, অনেক কবিতা রয়েছে, তার মধ্যে এক পরিচিত গান, হিন্দি গান করে শোনাবো আপনাদের, যেটা কিনা তারে জমিন পর ফিল্মটা থেকে মেরি মা গানটি করে শোনাবো। সবারই শোনা আশা করি, সেটা একবার গিয়ে শোনাই। मैं कभी बतलाती नहीं, पर अंधेरे से डरती हूँ मैं माँ। यूं तो मैं दिखलाती नहीं, तेरी परवाह करती हूँ मैं माँ।
অসাধারণ গান গেয়েছে সত্যি। আমার তো ভালো লাগলো, আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগলো, তাই না? এমনই এক ছোট্ট রবির কথা এখন একটি কবিতার মাধ্যমে পড়ব, যে তার পড়তে বসে অঙ্কের খাতায় মায়ের ছবি আঁকে। কেননা ছোট্ট ছেলের কাছে বা ছোট্ট শিশুর কাছে বলতে পারি, মাই হচ্ছে ভগবান। সেই মাকে নিয়ে লেখা কবিতা মায়ের ছবি, লিখেছেন কবি মানিক পাল। সকালবেলা পড়তে বসে পিচ্ছি খোকা রবি, অঙ্ক খাতার পাতা ভরে আঁকছে কোনো এক ছবি। মুড়ির বাটি হাতে নিয়ে ঢুকলো মা যেই ঘরে, চটপটাপট লক্ষ্মী ছেলে পড়তে শুরু করে। চটপটানো দেখে মায়ের ভাবনা জাগে মনে, মুড়ির বাটি হাতে নিয়ে বলল মা, এই খেয়ে নে। মনটা দিয়ে পড়িস খোকা, বলে গেল মা। বলল খোকা, ভাবিস না মা, তোর কাজে তুই যা। স্নান শেষে আবার এসে ঢুকলো মা যেই ঘরে, দেখলো খোকা আঁকছে কি সব খাতার পাতা ভরে। রেগে গিয়ে বলল যে মা, এসব কি তোর পড়া? অঙ্ক খাতায় হিজিবিজি, দেখি কি সব ভরা। বলল রবি, দুর্গার ছবি আঁকতে হলো সাত, তাই তো মাগো অঙ্ক কষার আজকে হলো বাদ। ছেলের কথা শুনে মায়ের ভাঙল মনের বাঁধ, ছবি দেখে বুকে টেনে করল যে আল্লাহ। নিজের ছবি দেখে মা বলল হেসে হেসে, এই বুঝি তো দুর্গা আঁকা পড়তে বসে বসে। বলল রবি, তুই দুর্গা, তুই যে ভুবন প্রাণ, অনেক ভেবে জেনেছি মা, তুই যে ভগবান, আমার ভগবান। সত্যি মা নিয়ে কখনো লিখে শেষ করা যায় না, এমনই এক শব্দ। এতক্ষণ অনেক ধরনের গান হলো, তো বাংলা হলো, হিন্দি হলো, আর একবার মাতৃভাষায় ফিরে যাওয়া যাক। অবশ্যই। এখন আমার মাতৃভাষায় একটা গান করে শোনাবো। এটাও দম গান বলে, বিয়ের সময় দম গান যেটা আমরা করে থাকি। গানটির অর্থ যেমন, এখন আমরা ট্যাটু, ট্যাটু কে না জানে, ট্যাটু শব্দটার সাথে আমরা সবাই পরিচিত। তো পুরানো কালে তো ট্যাটু ছিল না, সেই সময় আমাদের ভাষায় এটাকে বলা হতো খদা। তো পাড়ায় পাড়ায় কেউ আসতেন, লোক আসতেন, তারা সূচ দিয়ে গায়ে খোদা করে করে নানান ধরনের চিত্র, ফুল এঁকে দিতেন। তো সেই নিয়ে দুই বান্ধবী তারা বলছেন যে ওই পাড়াতে এসেছে একজন, চলো, মানে ট্যাটু করাতে, ট্যাটু করানোর জন্য এসেছে, যেটা খোদা আমরা বলছি, যে খোদার জন্য এসেছে। তো তাড়াতাড়ি চলো, যাতে দেরি না হয়ে যায়, তো তাড়াতাড়ি চলো। তো কত রকমের খোদা সে করতে পারে সেই নিয়েই গানটা। তো চলো শোনা যাক।
প্রার্থী। আসলে বারবার এতবার নেটওয়ার্কটা ডিস্টার্ব করলো, বারবার আসছে যাচ্ছে, একটু অসুবিধা হচ্ছে বুঝতে পারছি সবারই, আমাদের একটু অসুবিধা হচ্ছে। সাথে থাকুন তবু কিছুক্ষণ। এখন রেণুকার দিক থেকে একটা কবিতা শুনে নিই আবৃত্তি। যেহেতু আমরা সাঁওতাল জাতিতে, আমরা সাঁওতাল, তো সেরকম একটি কবিতা বাংলায় লিখেছেন কবি জ্যোৎস্না সরেন। কবিতা আমি এক সাঁওতাল রমণী। আমি এক সাঁওতাল রমণী, অলচিকি যার হরফ, ভাষা যার সাঁওতালি, খেরোয়াল যার জাতি। যাদের সস্তা পোশাক দেখে তোমরা ব্যঙ্গাত্মক হাসি হাসো, যাদের গায়ের রং দেখে পাথুরে কয়লার কথা ভাবো, আমি সেই মেয়ে। তাচ্ছিল্য করে যাদের মেজেন বলো, অফিসের ভাত ঘুমে অথবা রাতের সোহাগী বাতাসে যার ডাগর গতর কামনা কর, আমি সেই মেয়ে। তোমাদের তুলতুলে দেবী মুখ সরিয়ে ড্রয়িং রুমে শোভা করি চিত্রশিল্পীর নিখুঁত তুলির টানে, আমি সেই মেয়ে। বাসে ট্রেনে ট্রামে যার পাশে দূরত্ব রেখে বসো, অথচ লোলুপতার লক লকে জিভ দিয়ে আমার শরীরের প্রতিটি ভাঁজ খোঁজো, আমি সেই মেয়ে। বাজরা রুটি খেয়েও মরদের চ্যাটালো হাতের সোহাগে হয়ে ওঠে লাজুক বেলকুড়ি। আবার কখনো বা জ্বলন্ত অঙ্গারের মতো মশাল হয়ে জ্বলে উঠি। আমি হাঁটছি শান্ত পায়ে, আর আমার গোড়ালির নরম চাপে খিলখিল করে ভেঙে পড়ছে আহ্লাদি মাটি। আমি যেন স্পষ্ট দেখতে পাই দেশের ভিটের মাটি নিয়ে মৃন্ময়ী গড়ছেন কুমোর দাদু। সে মেয়ের পরনে লাল শাড়ি, সিথিয়ার কপালে থেবড়ে মেটে সিঁদুর, পায়ের ওপর পাতায় পদ্ম, হাতের চেটোই মেহেদি মাখা, আমি সেই মেয়ে। ছায়া রোদ্দুরের ডুরে শাড়ি পরে কুলকুল শব্দে মিশে যাচ্ছি ডুলুম গাডার জলে। মধ্যরাতের জল কষ্ট পেরিয়ে বসবো নদীর পৈঠায়, উষুম উষুম মাটিতে লিখব প্রপিতামহের ইতিহাস, আমি সেই মেয়ে। যার আধখানা জীবন পুড়ে গেছে তোমার আর তোমাদের কামিনগিরির কাজে, বাকি আধখানা জীবন নিয়ে বাঁচার স্বপ্ন দেখি। তোমাদের লাঞ্ছনার প্রহর পেরিয়ে মুক্ত প্রকৃতির বুকে কান পাতি। ও নদী, আমাকে দাও ইচ্ছামতির ঢেউ, অবগহন আর প্রক্ষালনে আমাকে তোমার করে নাও। আশা রাখি রক্তাক্ত ইতিহাসের অবদমনের পথ পেরিয়ে, সংগ্রামী চেতনার বার্তা ছাড়িয়ে আমার অলচিকি হরপে আসবে পাখি ডাকা সকাল, আমাকে সম্পূর্ণতা দিতে। আজ তাহলে এতটাই। নমস্কার, আশা করি আবার আসতে পারবো, আর ক্ষমা করবেন আবার। নমস্কার। আর সাগুন নিজেদের জোহার গে সানাম কো, আর মা তবে।